নিয়মিত হোমিওপ্যাথি বিষয়ক কন্টেন্ট পেতে হোমিও স্টাডির সাথে থাকুন। আজকের টপিকস হচ্ছে কাশি, কফ। কাশিতে ভোগেননি এরকম ব্যক্তি খুব কম আছে। মেডিকেল সায়েন্সে কাশির সুন্দর একটা ডেফিনিশন আছে। কাশি কি? প্রতিক্রিয়া এবং প্রতিরক্ষা ব্যবস্থা, যেখানে গলা বা শ্বাসতন্ত্রের ভেতরে ক্ষতিকর অথবা অস্বস্তিকর বস্তু বাইরে নিক্ষেপ করে দেওয়ার একটা প্রক্রিয়া, এবং লাংসের মধ্যে যাতে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের সার্কুলেশন স্বাভাবিক এবং সাবলীল হয়, এটার জন্যই কাশির মাধ্যমে শ্বাসতন্ত্র প্রক্রিয়া। কখনো কখনো এই হাঁচি বা কাশি যদি এটা ব্যাপক আকার ধারণ করে, তখনই কিন্তু আমরা এটাকে রোগ হিসেবে গণ্য করি। সাধারণ ছোট ছোট কাশি এটা খুব গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আমাদের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে যে কাশিটা রোগ হিসেবে গণ্য হবে, সেই কাশিটাই প্রকৃতপক্ষে আমাদের আজকের টপিকস। আমরা এটা জানলাম ইন্ট্রোডাকশনে, সেটা হচ্ছে যে কাশি হচ্ছে শরীরের এমন একটি স্বয়ংক্রিয় প্রতিরক্ষা প্রক্রিয়া যাতে গলার অথবা শ্বাসতন্ত্রের অভ্যন্তরে থাকা ক্ষতিকর অথবা বাইরে অক্সিজেন গমনাগমন সুগম ও সহজ সাবলীল হয়। শ্বাসতন্ত্রের রয়ে কাশি একটা অত্যন্ত সচরাচর দৃষ্ট একটা সমস্যা, এবং আমরা পরবর্তীতে জানবো ফুসফুসের এমন কোন রোগ নাই যে রোগটাতে আগে অথবা পরে কাশি হবে না। কাশি হবেই ফুসফুসের যে কোনো রোগে। আপনারা শুধু এটা মনে রাখবেন যে ফুসফুসের সমস্ত রোগে আগে অথবা পরে যখনই হোক কাশি হবেই। আমরা সাধারণত কাশির যে কারণগুলো থাকে, কাশির কারণ কিন্তু অনেক। আমরা যে কমন কারণগুলো এবং চিকিৎসার ক্ষেত্রে আমাদের জন্য যেটা খুব গুরুত্বপূর্ণ হবে, সেই কারণগুলো আমরা জেনে নিই। আপার রেসপিরেটরি ট্র্যাক্টে ইনফেকশন। আপার রেসপিরেটরি ট্র্যাক্ট আপনারা জানেন, আপার এবং লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট। আপার রেসপিরেটরি ট্র্যাক্ট হচ্ছে আমাদের যে ন্যাজাল ক্যাভিটি আছে বা ওরাল ক্যাভিটি আছে, তারপরে ল্যারিংস, ট্র্যাকিয়া। তো আমরা ট্র্যাকিয়ার উপর ভাগ পর্যন্ত আমরা এটাকে বলবো আপার রেসপিরেটরি ট্র্যাক্ট। আর ট্র্যাকিয়া থেকে লাংস পর্যন্ত যে পার্টটা আছে সেটাকে আমরা বলি লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট। শুধু এই ছোট্ট শব্দগুলো মনে রাখলেই হবে। আপার রেসপিরেটরি ট্র্যাক্টে যদি কোনো ইনফেকশন হয় সেক্ষেত্রে কাশি হবে। আবার লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টে যদি কোনো ইনফেকশন হয় তাহলেও কাশি হবে। আমরা জানি, আমরা ফ্যারিংস, ল্যারিংস এগুলো তো আমরা জানি। ষড়যন্ত্র ষড়যন্ত্রই বলা হয়, আমরা ফ্যারিংস বলে জানবো এটাকে। আচ্ছা, টনসিলাইটিস এবং ক্রনিক টনসিলাইটিসে কাশি কিন্তু ক্রনিক টনসিলাইটিসে ক্রনিক একটা কমন একটা ফিচার। অর্থাৎ কাশি হচ্ছে একজন শিশু অথবা প্রাপ্তবয়স্ক ব্যক্তির, আর আমরা তার গলা পরীক্ষা করলাম না এবং গলা পরীক্ষা না করে তার কাশির উপর ডিপেন্ড করে ওষুধ দিয়ে দিলাম, এটা করা বরং ঠিক হবে না। বরং দেখতে হবে যে টনসিলের এনলার্জমেন্ট আছে কিনা, অথবা টনসিলাইটিস আছে কিনা, প্রদাহ আছে কিনা। লাং ক্যান্সারে কাশি হবেই, পূর্বে অথবা পরে হোক। আচ্ছা, আমি এখানে কিন্তু আপার রেসপিরেটরি ট্র্যাক্টের ইনফেকশন এবং লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টের ইনফেকশন গুলোকে আলাদা করিনি। আপনারা যারা নোট করছেন তারা মনে রাখবেন
ফ্যারিঞ্জাইটিস, টনসিলাইটিস, এগুলো কিন্তু আপার রেসপিরেটরি ট্র্যাক্টের ইনফেকশন এবং বা ডিজিজ। আর লাংস অ্যাবসেস বা লাং ক্যান্সার, এগুলো লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টের ইনফেকশন। মিডিস্টাইনাল টিউমার, আমাদের দুই ফুসফুসের মধ্যবর্তী যে অংশটা, স্পেসটা আছে, সেটাকে বলা হয় মিডিস্টাইনাম। এটা আমি খুব সহজ ভাষায় বললাম, এটার আবার পার্ট আছে আলাদা আলাদা। এই মিডিস্টাইনামে যদি টিউমার হয়, তো মিডিস্টাইনাম টিউমার হলে কি হবে, লাংসের উপর একটা প্রেশার ক্রিয়েট করবে। যখন লাংসের উপর একটা প্রেশার ক্রিয়েট করবে তখন কিন্তু কাশি হবে, অবশ্যই কাশি হবে। ঠিক সেরকম ভাবেই এমন যদি হয়, আমরা অনেক সময় দেখতে পাই কার্ডিওমেগালি, অর্থাৎ হার্ট বড় হয়ে গেছে। আপনারা জানেন যে দুই ফুসফুসের মধ্যবর্তী অংশে হার্ট অবস্থান করে। কার্ডিওমেগালি বা হৃৎপিণ্ড বড় হয়ে যাওয়া, এক্ষেত্রে হার্ট যদি এনলার্জমেন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু লাংসের উপর প্রেশার ক্রিয়েট করে এবং সেক্ষেত্রেও কিন্তু কাশি হবে। অ্যাজমাতে কাশি হবেই হয়। আর বিভিন্ন ভাইরাল ইনফেকশন জনিত যে সর্দি কাশি হয়, কমন কোল্ড অ্যান্ড কফ, ভাইরাস জনিত অ্যাডিনোভাইরাস, রাইনোভাইরাস, এগুলো সংক্রমণ জনিত কারণে যে সাধারণ সর্দি কাশি হয়, এই সর্দি কাশিতেও কাশি হবে। ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডিতে কাশি থাকবেই। আর পোস্ট নাজাল ড্রিপ বা নাকের পেছন ভাগে শ্লেষ্মা বারবার সঞ্চিত হওয়া, এটা পোস্ট নাজাল ড্রিপ, এক্ষেত্রেও কিন্তু খুব কাশি হবে। তাই অ্যালার্জিক রাইনাইটিস, অ্যালার্জি জনিত রাইনাইটিসের রোগীর কাশি হবে। সেই সাথে নাক দিয়ে প্রচুর জল ঝরবে এবং অনবরত হাঁচি পড়বে, 7টা 8টা 6টা 5টা 20টা, অনেকগুলো কাশি, হাঁচির পর হাঁচি, হাঁচির পর হাঁচি, হাঁচির সাইক্লিক্যাল স্নিজ। এটা অ্যালার্জিক রাইনাইটিসের খুব কমন একটা ফিচার। আর সেই সাথে কাশি হবে রোগীর। শ্বাসপথে কোনো ফরেন বডি যদি প্রবেশ করে তাহলে কাশি হবে, সেই সাথে বিষম লাগার মতো অনুভূতি হবে, শ্বাসকষ্ট হতে পারে যদি সেই ফরেন বডিটা বড় হয়। অনেক সময় শ্বাসরোধের মতো অবস্থা হয়, অ্যাসফেক্সিয়া, এটা হতে পারে। যদিও ট্র্যাকিও ব্রঙ্কাইটিস, এই ট্র্যাকিও ব্রঙ্কাইটিসেও কিন্তু কাশি হয়। ট্র্যাকিও ব্রঙ্কাইটিস হচ্ছে ট্র্যাকিয়া এবং ব্রঙ্কা, এই ব্রঙ্কা এবং ট্র্যাকিয়া দুটারই ইনফ্লামেশন বা প্রদাহ, সেক্ষেত্রে হয় এই কাশি। ব্রঙ্কো নিউমোনিয়া, পালমোনারি টিউবারকুলোসিস, পালমোনারি টিউবারকুলোসিসে কাশি খুব কমন এবং কাশিটা হবে, আমরা টিউবারকুলোসিসের, পালমোনারি টিউবারকুলোসিসের সিম্পটম যেগুলো পাই, 3 সপ্তাহের অধিক কাশি, বুকে ব্যথা, জ্বর, বিশেষ করে সন্ধ্যাবেলা, এবং পয়েস্টিং, অর্থাৎ রোগী দিন দিন ওজন হারাইতে থাকবে। এগুলো টিউবারকুলোসিস সম্পর্কে মনে রাখতে হবে, চুল, দাঁত, নখ, এই 3টা অংশ ছাড়া শরীরের এমন কোনো অংশ নাই যেখানে টিবি হয় না বা হতে পারে না। সব জায়গায় হবে, শুধুমাত্র চুলে কখনো টিবি হবে না, নখে কখনো টিবি হবে না, দাঁতে কখনো টিবি হবে না। এছাড়া লাংস টিবি, গ্ল্যান্ড টিবি, তারপরে ইন্টেস্টাইনাল টিবি, কিডনি টিবি, প্রত্যেকটা পার্টে টিবি হতে পারে। তো টিবি যেহেতু ফুসফুসে সবচেয়ে বেশি হয়, এই জন্য টিবি বা যক্ষাকে 2টা পার্টে ভাগ করা হয়, একটা যে পালমোনারি বা ফুসফুসীয় যক্ষা এবং এক্সট্রা পালমোনারি অর্থাৎ ফুসফুস বহির্ভূত যক্ষা, এই 2টা পার্ট যক্ষা। ফুসফুস ছাড়া অন্য যেখানে টিবি হোক না কেন, ওটাকে আমরা বলবো এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস। এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস যখন নির্ণয় হয়ে যাবে যে হ্যাঁ এটা বোন টিবি, হাড়ে যক্ষা হয়েছে, তখন আমরা স্পেসিফিক ভাবে ওই ডিজিজটাকে বলবো দিস ইজ বোন টিবি বা গ্ল্যান্ড টিবি। কিন্তু তার আগ পর্যন্ত বলবো ওটাকে এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস। পালমোনারি টিউবারকুলোসিসে, অন্য টিউবারকুলোসিসে কিন্তু কাশি থাকবে না, মনে রাখবেন, এটা মনে রাখতে হবে। পালমোনারি টিউবারকুলোসিসে কাশি থাকবে। ক্রনিক সাইনোসাইটিস যদি হয় সেক্ষেত্রে কাশি হবে। কনজেস্টিভ হার্ট ফেইলিউর হলে পারে কাশি থাকবে। ধূমপান জনিত অর্থাৎ স্মোক আর কফ, ধূমপান জনিত যাদের কাশি হয়, ধূমপান জনিত এমনি সাধারণভাবে কাশি হতে পারে, স্মোক আর কফ। আবার ধূমপান জনিত কারণে যদি ব্রঙ্কাইটিস হয় সেক্ষেত্রেও কাশি, উভয় ক্ষেত্রে যারা ধূমপাই তাদের কমন একটা প্রবলেম হচ্ছে কাশি হওয়া। ব্রঙ্কিয়েক্টেসিস, এটা ব্রঙ্কাসের আরেকটা প্রবলেম। গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লেক্স ডিজিজ, এটা পরিপাকতন্ত্রের একটা রোগ,
কিন্তু এই পরিপাক তন্ত্রের রোগ হলে পারো এই রোগে কিন্তু কাশি হতে দেখা যায়। কাশিকে অবহেলা করার কিছু নাই। সিস্টিক ফাইব্রোসিস, বিশেষ করে এই সিস্টিক ফাইব্রোসিস যদি ফুসফুসে হয়, ফুসফুস ছাড়াও শরীরের বিভিন্ন অংশে সিস্টিক ফাইব্রোসিস হতে পারে। তো ফুসফুসে যদি হয় সিস্টিক ফাইব্রোসিস, সেক্ষেত্রে অবশ্যই কাশি হবে। এবং আমাদের দেশ সহ বিশ্বের অনেক দেশেই এই সিস্টিক ফাইব্রোসিসকে নিয়ে খুব ডাক্তাররা হ্যাজার্ড হয়, খুব সমস্যায় পতিত হন, এবং তারা অনেক সময় ভাবেন যে এটা নিউমোনিয়া, অথবা এটা ব্রঙ্কাইটিস, অথবা এটা অ্যাজমা, অথবা এটা নিউমোনিয়া। এই ধরনের ওনারা ডায়াগনোসিস করার ক্ষেত্রে ডাক্তাররা বিভ্রান্তি হয়। কিন্তু সিস্টিক ফাইব্রোসিস খুব কমন একটা ডিজিজ, এবং সিস্টিক ফাইব্রোসিসে রোগী ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং শরীরের বিভিন্ন অর্গানিক ডিসঅর্ডার দেখা দেয়, এমনকি মাল্টি অর্গান ফেলিউর পর্যন্ত হতে পারে সিস্টিক ফাইব্রোসিসে। তো এছাড়াও অ্যাডিনয়েড এনলার্জ হয়ে যাওয়া, আমি এর আগে আপনাদের অ্যাডিনয়েড আমার মনে নাই। তো অ্যাডিনয়েড হচ্ছে নাকের পেছন দিকে একটা গ্ল্যান্ড, যেটা প্রত্যেকটা মানুষেরই থাকে। এটা একটা নির্দিষ্ট বয়সের পর ক্রমান্বয়ে ছোট হতে থাকে, কিন্তু কারো কারো ক্ষেত্রে এটা ছোট হয় না, বড় হয়ে থেকে যায় বা বড় হতে থাকে। সেক্ষেত্রে পেশেন্টের যেটা হয় সেটা হচ্ছে যে পেশেন্ট প্রায় নিজের অজান্তে ঘোঁত যাতে এই ধরনের এক জাতীয় শব্দ করবে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারবে না। এবং অ্যাডিনয়েড এনলার্জে পেশেন্টের কিন্তু কাশি থাকে, যেটাকে আমরা অনেক সময় ইগনোর করি। অর্থাৎ ক্রনিক টনসিলাইটিস বা টনসিলোমেগালি, এই ক্ষেত্রে যেমন কাশি থাকতে পারে, অ্যাডিনয়েডের এনলার্জমেন্টেও কাশি থাকতে পারে। অ্যাডিনয়েডও কিন্তু এই ওয়েলডার্স রিং বলা হয়, অর্থাৎ আমাদের গলার চারপাশে অনেকগুলো গ্ল্যান্ড আছে যারা আমাদের এই শ্বাসপথে জীবাণু প্রবেশের ক্ষেত্রে এরা বাধা দান করে। অনেকগুলো চক্র আকারে অনেকগুলো গ্রন্থি আছে, তার মধ্যে টনসিল, অ্যাডিনয়েড এরা কিন্তু অন্যতম গ্ল্যান্ড, এবং এরা চক্রাকারে আছে বলে এদেরকে বলা হয় ওয়েলডিয়ার্স রিং। ওয়েলডিয়ার্স রিং এর একটা অন্যতম গ্রন্থি হচ্ছে অ্যাডিনয়েড। আরো অন্যতম গ্রন্থি হচ্ছে টনসিল। আপনারা জানেন যে টনসিল আমাদের 3 ধরনের টনসিল আছে। হ্যাঁ, আমরা টনসিলাইটিস নিয়ে আলোচনা করছি না আজকে, ক্লাসিফিকেশনে আমরা আসি। আমরা এতক্ষণ জানলাম কাশির কারণ, এবং কারণগুলোর মধ্যে আমরা অনেকগুলো কারণ জানলাম, অর্থাৎ প্রায় 24টা, কিন্তু আরো আছে, আরো অনেকগুলো কারণে কাশি হতে পারে, অনেকগুলো কারণে কাশি হতে পারে। তার মধ্যে আমি কিন্তু সাইকোলজিক্যাল কারণ আপনাদেরকে বলিনি। সাইকোলজিক্যাল কারণটা ঠিক, এটা যেহেতু সাইকোলজিক্যাল ডিসঅর্ডার হতে পারে, এই জন্য আমি এখানে উল্লেখ করিনি। সাইকোলজিক্যাল প্রবলেমের কারণে অনেকেই ছোট ছোট কাশি দেয়, অর্থাৎ সেই যে পেশেন্ট যদি নার্ভাস ফিল করে, অস্বস্তি বোধ করে, তখন তারা ছোট ছোট কাশি দেয়। এই সাইকোলজিক্যাল ডিস্টারবেন্সের কিন্তু কারণেও কিন্তু কাশি হতে পারে, কিন্তু এটা ঠিক বড় ধরনের ডিজিজ না। এটা কাউন্সিলিং করলে বা হালকা চিকিৎসা করলে এটা ভালো হয়ে যাবে। আর এখানে যে সমস্ত ডিজিজ গুলো উল্লেখ করলাম, বিশেষ করে 24টা ডিজিজ, এই 24টা ডিজিজ খুব ইম্পর্টেন্ট। এগুলোর ক্ষেত্রে কাশি খুব কমন এবং হবেই, আগে হোক অথবা পরে হোক। আমরা এবার চলে আসি ক্লাসিফিকেশনে, যে কাশিটা কত প্রকার। এই যে আমি কাশছি, আমার এই কাশিটা আসলে কি কাশি? আপনাদের কাছে কি মনে হয়? আমার এই কাশিটা হচ্ছে স্মোকার কফ, অর্থাৎ এই কাশিটা এটা থাকবেই, এই কাশি কখনো ভালো হবে না। এটাকে বলা হয়, আমি বলি পুষা কাশি, অর্থাৎ এই কাশিটাকে আমি পুষে রাখি, পালন করি, লালন করি। আমি যদি আমার বদ অভ্যাসটা ত্যাগ করে দিই, তাতে ওষুধ খাওয়া লাগবে না, আমি বিনা চিকিৎসাতে আস্তে আস্তে ভালো হয়ে যাবো। শুধু আমার ক্ষেত্রে না, সব রোগীর ক্ষেত্রে কথাটা বললাম। আমরা কাশির ক্লাসিফিকেশনে আসি। কাশির সময়, কাশির ধরন, কাশির প্রকৃতি, এগুলোর উপর নির্ভর করে কাশিকে কিন্তু কয়েকটা ভাগে ভাগ করা হয়। প্রথমে আমরা আসি সময়ের উপর নির্ভর করে, এটাকে আমরা কয়টা শ্রেণীতে ভাগ করি, অর্থাৎ ডিউরেশনের উপর ডিপেন্ড করে। অর্থাৎ কাশিটা আপনার কাছে যে পেশেন্টটা এসছে, সে কত সময়কাল ধরে এই কাশিতে আক্রান্ত। যদি
এমন হয় যে এটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। তার মধ্যে একটা হচ্ছে অ্যাকিউট কফ বা সদ্য কাশি। যদি কোনো পেশেন্ট আপনার কাছে আসে এবং সে আসার পর সে যদি কমপ্লেন করে যে তার এই কাশিটা হঠাৎ শুরু হয়েছে এবং তার এই কাশিটা আপনি যদি দেখেন যে একটানা 3 সপ্তাহের কম সময়, অর্থাৎ 21 দিনের কম সময় স্থায়ী হচ্ছে কাশিটা, সেক্ষেত্রে এটা অ্যাকিউট কফ। অ্যাকিউট কন্ডিশনের কাশিগুলো সাধারণত যে কারণগুলোতে হয় সেটা হচ্ছে যে সাধারণ, আমি যেটা বললাম যে ভাইরাল ইনফেকশন জনিত কারণে, কমন কোল্ড অ্যান্ড ফিভার বা কমন কোল্ড অ্যান্ড কফ, ব্যাকটেরিয়াল সাইনোসাইটিস, অ্যাকিউট কন্ডিশনের ব্যাকটেরিয়াল সাইনোসাইটিস, পারটুসিস বা হুপিং কাশিও অ্যাকিউট কফের মধ্যেই পড়ে, অবস্ট্রাক্ট সিওপিডি। সিওপিডি কিন্তু একই সাথে অ্যাকিউট হতে পারে, তিনটা হতে পারে। পোস্ট নাজাল ড্রিপ, এটাও কিন্তু অ্যাকিউট, ক্রনিক, সাব অ্যাকিউট 3 ধরনের হতে পারে। আর অ্যালার্জিক রাইনাইটিস, এগুলো সাধারণত অ্যাকিউট কন্ডিশনের অ্যাকিউট কফ। এবং দ্বিতীয় যেটা আসি আমরা, আরো আছে ট্র্যাকিওব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, এগুলো অ্যাকিউট কফ। আর আরো একটা বিষয় সেটা হচ্ছে যে হাম, বসন্ত, টাইফয়েড বা চিকেন পক্স। এখন আর স্মল পক্স হয় না, হয় না। চিকেন পক্স বা যেটাকে আমরা জল বসন্ত বলি বা পানি বসন্ত বলি, এগুলোতে কাশি কখন হতে পারে? একটা হামের রুগী আপনার কাছে যদি আসে অথবা টাইফয়েডের রুগী যদি আসে, টাইফয়েডের লক্ষণ তো আমরা সবাই জানি, জ্বরের লক্ষণ আমরা সবাই জানি। পক্স, হাম বা টাইফয়েডের পরে এই কাশি হওয়াটা কিন্তু খুব কমন। এবং আপনি আগেই যদি বলে দেন যে এই জ্বর বা পক্স বা এই মেজেলস, হাম ভালো হওয়ার পর রোগীর কাশি শুরু হবে, তাহলে দেখবেন যে আপনার কথা এতটুকু মিথ্যা হবে না। এটা কেন হয়? প্রকৃতপক্ষে এই রোগগুলোতে রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। যেহেতু রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন অন্যান্য জীবাণুগুলো রোগীর লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টে ইনফেকশন করার সুযোগ পায়। আমি এর আগে যে ভাইরাসগুলোর নাম বললাম, রাইনো ভাইরাস, অ্যাডিনো ভাইরাস, এই ভাইরাসগুলো কিন্তু লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট পর্যন্ত ইনফেকশন তৈরি করার ক্ষমতা রাখে না। এরা শুধুমাত্র আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন করার ক্ষমতা রাখে। সালমোনেল্লা টাইফি, এটা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট পর্যন্ত ইনফেকশন ঘটানোর ক্ষমতা রাখে না। কিন্তু এরা করে কি, অন্য জীবাণুকে প্রবেশের সুযোগ করে দেয়, অর্থাৎ ইমিউন সিস্টেমটাকে কমিয়ে দিয়ে শরীরে অন্যান্য জীবাণুকে প্রবেশের পথটাকে সুগম করে দেয় এবং অন্যান্য জীবাণু তখন লাংসে ইনফেকশন ঘটে, রোগের কাশি সৃষ্টি করে। সুতরাং হামের পরে, বসন্তের পরে, টাইফয়েডের পরে এই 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 কাশি হওয়া খুব খুব কমন। কাশি যদি 3 থেকে 8 সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয়, সেটাকে আমরা সাব অ্যাকিউট বলবো। অর্থাৎ 3 সপ্তাহের নিচে যদি হয় তাহলে অ্যাকিউট, 3 সপ্তাহের উপরে যদি হয় তো সেটা সাব অ্যাকিউট। সাব অ্যাকিউটের কারণগুলো কিন্তু প্রায় একই। আপনারা এখানে 8 নাম্বারে দেখছেন যে ট্র্যাকিওব্রঙ্কিওলাইটিস, এখানেও ট্র্যাকিওব্রঙ্কিওলাইটিস আছে। পালমোনারি টিউবারকুলোসিস সবাই জানে যে একটানা 3 সপ্তাহের বেশি কাশি, সুতরাং সাব অ্যাকিউট, এটা 3 সপ্তাহের বেশি। সাব অ্যাকিউট এবং ক্রনিক উভয় ক্ষেত্রেই কিন্তু পালমোনারি টিউবারকুলোসিসের ক্ষেত্রে কিন্তু এই কাশি সাব অ্যাকিউট এবং ক্রনিক দুটার ক্ষেত্রে। পারটুসিসে যদি একটানা 8 সপ্তাহের বেশি থাকে কাশি, তখন আমরা ওটাকে বলবো ক্রনিক কফ। ক্রনিক কফের জন্য যে বিষয়গুলো মূলত দায়ী থাকে, কনজেস্টিভ হার্ট ফেলিউর, স্মোকারদের ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিওলাইটিস, অ্যাজমা, গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লেক্স ডিজিজ, কোস্টনাজাল ড্রিপ, সিস্টিক ফাইব্রোসিস ইত্যাদি ইত্যাদি, এগুলো হচ্ছে ক্রনিক কফ। এগুলো ক্রনিক এবং এগুলো যদি চিকিৎসা না হয় তাহলে পরবর্তী সময়ে আরো জটিল আকার ধারণ করতে পারে এবং সাধারণত 8 সপ্তাহের অধিক সময়কাল পর্যন্ত এগুলো স্থায়ী হয়।
এবং চিকিৎসা না হলে আরো বেশি স্থায়ী হতে পারে। এটা হচ্ছে ক্রনিক কফ। তাহলে আমরা জানলাম কাশির সময়কালের উপর নির্ভর করে এটাকে কাশিকে 3টা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে অ্যাকিউট, একটা হচ্ছে সাব অ্যাকিউট এবং একটা হচ্ছে ক্রনিক। অ্যাকিউট হচ্ছে যেটা 3 সপ্তাহের কম থাকবে সেটা অ্যাকিউট, যেটা 3 সপ্তাহের উপর থাকবে সেটা সাব অ্যাকিউট, এবং যদি 8 সপ্তাহের উপর থাকে সেটা অ্যাকিউট। এটা গেল সময়ের উপর ডিপেন্ড করে। এবার কাশির ধরন বা প্রকৃতির উপর নির্ভর করে আমরা এটাকে 2টা ভাগে ভাগ করি। কাশির টাইপের উপর ডিপেন্ড করে। এখানে প্রকৃতি বলতে টাইপ বোঝানো হয়েছে। কাশির ধরন একটা হচ্ছে ড্রাই কফ বা শুষ্ক কাশি। ড্রাই কফের বৈশিষ্ট্য হচ্ছে যে রোগী কাশে কিন্তু কফ ওঠে না, এবং সাধারণত যদি আপনি রোগীর লাংস ইন্সপেকশন করেন, রোগীর লাংস যদি আপনি পরীক্ষা করেন স্টেথোস্কোপ দিয়ে যদি আপনি দেখেন, দেখবেন যে রোগীর বুকে সেরকম সে ধরনের কোনো কফ নাই, লাংসে সে ধরনের কোনো কফ নাই, কাশিটা শুকনো প্রকৃতির হয়। আর একটা হচ্ছে প্রোডাক্টিভ কফ, নন প্রোডাক্টিভ এবং প্রোডাক্টিভ, বা ড্রাই কফ এবং প্রোডাক্টিভ কফ, যেটাতে এক ধরনের ঘড়ঘড়ে কাশি হয় এবং রোগী খুব সহজেই কফটাকে উত্তোলন করতে পারে। এবং কফটা যেমনই হোক না, কফের বৈশিষ্ট্যটা যেমনই হোক না, এটা বড় বিষয়। বড় বিষয় হচ্ছে যে রোগী কফটা তুলতে পারে, উঠিয়ে ফেলতে পারে, এবং প্রচুর পরিমাণে কফ ওঠে। ড্রাই কফে কিন্তু কফ ওঠে না বা খুবই ন্যূনতম ওঠে, এবং উঠলে পরে সেইটা থুথুর মতো হয়ে ওঠে। কিন্তু যেটা প্রোডাক্টিভ কফ সেটাতে প্রকৃতপক্ষেই কফ ওঠে। নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, পালমোনারি টিউবারকুলোসিস এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে রোগী কফ তোলে। আর যদি এমন হয় যে স্মোকার কফ অথবা ভাইরাল ইনফেকশন জনিত কাশি বা অ্যালার্জি জনিত কাশি, এগুলোতে ড্রাই কফ হয়। আচ্ছা, এবার আমরা আসি যে এই যে কাশিটা প্রকৃতপক্ষে কাদের মধ্যে বেশি হয়, কাশিতে কারা সবথেকে বেশি আক্রান্ত হয়? স্বাভাবিকভাবেই কাশিতে যে কোনো মানুষই আক্রান্ত হতে পারে। বলা যাবে না যে বড়রা হবে ছোটরা হবে, তবে শিশু এবং যারা বয়স্ক বৃদ্ধ তারা কাশিতে সবথেকে বেশি আক্রান্ত হয়। যারা ধূমপান করে, স্মোকার যারা, তাদের কাশি থাকে। যারা মেঝেতে শয়ন করে, মেঝেতে শয়, বিশেষ করে আমাদের দেশে এই যে মাদ্রাসার ছাত্রছাত্রীরা আছে, এরা ম্যাক্সিমাম মেঝেতে শয়, এবং মেঝেতে শোয়ার কারণে এদের কমন একটা প্রবলেম থাকে, সেটা হচ্ছে কাশি। আর মাদ্রাসা, জেলখানা, এই সমস্ত জায়গায় যেহেতু গাদাগাদি করে মানুষ থাকে, এটা কাশিতে ভোগে এবং সেই সাথে স্কিন ডিজিজ, স্ক্যাবিজে ভোগে। পাঁচড়া, খোসপাঁচড়া, এই 2টা অসুখ খুব কমন ভোগে। আরো আছে পেডিকুলাস ক্যাপিটিস বা উকুন, যেটাকে আমরা বলি। এই উকুনেও এই মাদ্রাসা বা গাদাগাদি করে যারা থাকে তারা আক্রান্ত, এগুলো কমন। মেঝেতে শোয়া এটি কিন্তু কাশি হওয়ার আরেকটা অন্যতম কারণ। এবং যদি আপনি এই আরোগ্যের পথে বাধা আপনি যদি এটা দূর করতে না পারেন, তাহলে কিন্তু হবে না। মাদ্রাসায় যারা লেখাপড়া করে তারা মেঝেতে শুবেই, এটা তবে এটা শুতেই হবে। এবং কোনো স্টুডেন্টের জন্য আলাদাভাবে এখানে ওই খাট বা চৌকির কোনো ব্যবস্থা থাকে না, তাদের সবাইকেই ফ্লোরে শুতে হয়। ফ্লোরে শোয়ার কারণে আপনি যদি ট্রিটমেন্ট দেনও খুব একটা সফল কাম হইতে পারবেন না। যারা ঝাড়ু দেয়, কামার কুমার, ঝাড়ুদার, যা ধুলো এবং ধোঁয়া নিয়ে যারা কাজ করে, তাদের ক্ষেত্রে কাশিটা খুব কমন। বিশেষ করে যারা ধোঁয়ার মধ্যে থাকে, আমরা তো কামার কুমোর বিশেষ করে কুমোরদেরকে, যারা মাটির কাজ করে, ঝাড়ুদার, স্বর্ণকারদের তো কমন। তারা যখন নাইট্রিক অ্যাসিড দিয়ে যখন তারা সোনাকে পুড়ায়, আপনারা স্বর্ণকারের দোকানদের পাশ দিয়ে যদি যান তো আপনাদের শ্বাস নিতেই কষ্ট হবে। তাদের এই শ্বাসকষ্টটা বা কাশি এটা খুব কমন, পেশার সাথে সম্পর্কযুক্ত। যারা দীর্ঘক্ষণ জেলে, ধোপা, এরা পানিতে যারা কাজ করে,
তাদের মধ্যে কাশি হওয়ার একটা ব্যাপকভাবে প্রবণতা থাকে এবং এদের ফুসফুসের একটা বড় ধরনের প্রবলেম হতে দেখা যায়। যারা বিভিন্ন বক্ষব্যাধি হসপিটালে বা ক্লিনিকে, টিবি হসপিটাল আমরা যেটাকে বলি সহজ বাংলায় টিবি হসপিটালে যারা কাজ করে তাদের মধ্যে স্বাভাবিকভাবে যেহেতু রুগীকে নিয়ে এবং টিউবারকুলোসিসের রুগী নিয়ে তারা কাজ বেশি করেন, সুতরাং তাদের পালমোনারি টিউবারকুলোসিস হওয়ার পসিবিলিটি বেশি থাকে। আর যারা ইতিপূর্বে, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, যারা পানিতে কোনো এক সময় ইতিহাস আছে যে তারা জলে ডুবে গেছিল এবং কোন ক্রমে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়ে গেছে, বেঁচে গেছে, তাদের ব্যাপক সম্ভাবনা থাকে নিউমোনিয়া হওয়ার এবং 12 বছর বয়স পর্যন্ত তাদের এক ধরনের কাশি লেগেই থাকে। চিকিৎসা করার সময় আপনাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে কেস হিস্ট্রি করার সময় যে রুগী কখনো পানিতে ডুবে গেছিল কিনা, জলে ডুবে গেছিল কিনা, ফুসফুসের ক্ষেত্রে বা ফুসফুসের সমস্যার ক্ষেত্রে বা কাশির ক্ষেত্রে এই লক্ষণগুলো নেওয়া খুব জরুরি, খুব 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 জরুরি। আমরা ক্লিনিক্যাল ফিচারে চলে আসি। ক্লিনিক্যাল ফিচার আপনারা সবাই জানেন, তারপরে আমাকে আবার রিপিট করতে হচ্ছে বা বলতে হচ্ছে, কিন্তু বলতে হয়, এটাই নিয়ম। কিন্তু মনে রাখবেন রোগটা কি হয়েছে, প্রকৃতপক্ষে রোগটা কি, এটার উপর কিন্তু এই ক্লিনিক্যাল ফিচার নির্ভর করবে, অর্থাৎ সাইন সিমটম দুটাই ডিপেন্ড করবে রোগটা কি হয়েছে সেই টাইপের করে। যেমন ধরেন আপনি একটা পালমোনারি টিউবারকুলোসিসের পেশেন্ট পাইলেন। পালমোনারি টিউবারকুলোসিসের পেশেন্টের ক্ষেত্রে আমরা কি পাই, আমি এর আগেও বললাম আপনাদেরকে, প্রচুর কাশি হবে এবং কাশিটা প্রোডাক্টিভ কফ, সেই সাথে কাশির সাথে রক্ত যেতে পারে। পালমোনারি টিউবারকুলোসিসের কমন একটা ফিচার যে কাশির সাথে রক্ত যেতে পারে, সব কাশির সাথে কিন্তু রক্ত যায় না। সুতরাং এটা একটা ইন্ডিভিজুয়াল একটা দিক এই ডিজিজটার। কাশিটা এবং রোগীর কাশির সাথে বুক ব্যথা থাকবে, প্রচন্ড বুক ব্যথা থাকবে খুব, সে সাথে জ্বর হবে রোগীর, এবং জ্বরটা হবে সান্ধ্যকালীন জ্বর। এগুলো হচ্ছে, আপনি যদি নিউমোনিয়ার পেশেন্ট পান, নিউমোনিয়াতে দেখবেন যে নিউমোনিয়া আক্রান্ত দিকের যে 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 সাইডটা নিউমোনিয়া আক্রান্ত হয়েছে সেই দিকের বুক নড়াচড়া কম করবে। আপনি যদি বুকে হাত দেন, অর্থাৎ আপনার হাতের দুইটা বৃদ্ধাঙ্গুলি আপনি যদি এক জায়গায় করেন এবং রোগীর বুকের মাঝখানে রাখার পরে হাতগুলোকে যদি হাত দিয়ে যদি বুকের উপরে রাখেন, তাহলে আপনি দেখবেন যে অনুভব করবেন যে যেদিকে নিউমোনিয়া হয়েছে যে সাইডে, সেই সাইডের বুকটার নড়াচড়া অপেক্ষাকৃত কম হচ্ছে। সেই সাথে পিজিয়ন চেস্ট, কবুতরের বুকের মতো, বুকটা কবুতরের বুকের মতন হয়ে যাবে আর পাথরের মতো ঠান্ডা হয়ে থাকবে বুকটা। সেই সাথে কি হবে, তীব্র ব্যথা, বুকে প্রচন্ড ব্যথা। নিউমোনিয়া ডায়াগনোসিস করার ক্ষেত্রে এই সিমটম গুলো আমরা যেন না ভুলি। আর এই জন্য আমি বলছি যে ক্লিনিক্যাল ফিচার ডিপেন্ড করবে আসলে রোগটা কি হয়েছে। এখানে কাশিটা মুখ্য না, কাশিটা হচ্ছে একটা ডিজিজের ফল। মূল রোগটা আপনি যদি ডায়াগনোসিস করতে পারেন, আপনার জন্য কাশিটা দেখবেন যে আলাদা আলাদা ভাবে সাইন সিমটম আসবে। আমরা সাধারণভাবে যে লক্ষণগুলো পাই, কমনলি কাশি হবে। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি যে প্রত্যেকটা রোগের ক্ষেত্রেই কাশির ধরন, কাশির প্রকার এবং রোগীর অন্যান্য লক্ষণগুলো আলাদাভাবে প্রত্যেকটা রোগের ক্ষেত্রেই। মনে রাখতে হবে একটা বিষয় যে প্রত্যেকটা রোগ আলাদা, প্রত্যেকটা রোগী আলাদা, প্রত্যেকটা ওষুধ আলাদা। পৃথিবীর সব রোগ আলাদা, পৃথিবীর সব রোগী আলাদা, পৃথিবীর সব ওষুধ আলাদা। সুতরাং এই আলাদা বিষয়গুলো, ইন্ডিভিজুয়াল বিষয়গুলো আমরা যেন না ভুলি। আমি এখানে ক্লিনিক্যাল ফিচার গুলো দিয়েছি, কমন যে ক্লিনিক্যাল ফিচার গুলো পাওয়া যায়। কাশি হবে, কাশির একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যেটা খাওয়ার পর বাড়ে। অধিকাংশ ক্ষেত্রে দুপুরে এবং রাত্রে খাওয়ার পর কাশিটা বাড়বে। হাসলে এবং কাঁদলে
কাশি বাড়বে, বাড়বেই। রুগী এই ইমোশন গুলো রুগীর কাশি বাড়াইতে সহযোগিতা করবে। চেস্ট পেইন হবে, বুকে ব্যথা হতে পারে এবং মাথা ব্যথা হতে পারে। এটা হালকা থেকে মাঝারি অথবা তীব্র বিভিন্ন ধরনের হতে পারে। এটা ডিপেন্ড করবে ডিজিজের উপরে, রুগী যে রোগটাতে ভুগছে সেটার উপরে ডিপেন্ড করবে। আর যদি এমন হয় যে জীবাণুর সংক্রমণ হয়েছে, তাহলে কাশির সাথে জ্বর থাকবে। সাধারণত কাশির সাথে জ্বর থাকে না। যদি কাশির সাথে জ্বর থাকে তাহলে জানবেন যে এখানে জীবাণুর সংক্রমণ আছে। জ্বর কি? জ্বর হচ্ছে, জ্বর বলতে আমরা বুঝি যে আমাদের বডি টেম্পারেচার হচ্ছে বডি গগলে 98.4, এটা বেড়ে যাওয়া। এখন আমরা যদি জিজ্ঞেস করি যে বাড়ে কেন, বডি টেম্পারেচার বাড়ে কেন? বডি টেম্পারেচার অ্যাকচুয়ালি বাড়ে শরীরে যখন কোনো জীবাণু প্রবেশ করে, তখন কি হয়, মস্তিষ্কের হাইপোথ্যালামাস কি করে, একটা সিগন্যাল পাঠায় যে এই জীবাণুকে ধ্বংস করার জন্য টেম্পারেচার বাড়িয়ে দাও, তাপ বাড়াও, তাপ বাড়িয়ে জীবাণুটাকে ধ্বংস করো। তখন হাইপোথ্যালামাসের এই কারণে তখন বডি টেম্পারেচার বাড়তে শুরু করে, কিন্তু ওটা শরীরের জন্য হার্মফুল হয়ে যাবে, যেটা জ্বর। হাইপোথ্যালামাস তো বোঝে না যে এটা বডি টেম্পারেচার বাড়াইলে পরে রোগীর জন্য ক্ষতি হবে বা তার জন্য ক্ষতি হবে, এটা সে বোঝে না। সে বডি টেম্পারেচার বাড়িয়ে দিবে জীবাণুটাকে ধ্বংস করে দেওয়ার জন্য। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। যদি জীবাণু সংক্রমণ হয় সেক্ষেত্রে জ্বর থাকবে পেশেন্টের। আর সাইন কি পাবো আমরা, চিহ্নগুলো কি পাবো? বুক পরীক্ষা করলে সাঁই সাঁই করতে পারে, ঘর ঘর করতে পারে, পুরপুর করতে পারে, বিভিন্ন ধরনের নয়েজ পাইতে পারেন আপনি বুকে, রেলস এন্ড ক্রিপ্টিং ইত্যাদি ইত্যাদি বিভিন্ন। ক্লাবিং, এই যে নখ বাঁকা হয়ে যাওয়া, এটা কিন্তু ক্রনিক কফের ক্ষেত্রে খুব কমন একটা সাইন। এটা ক্লাবিং অফ ফিঙ্গার বলা হয়। এটা টিয়া পাখির নখের মতো হয়ে যায় নখ। যদি কোনো পেশেন্টের ক্ষেত্রে এই নখ, এই ধরনের বাঁকা নখ যদি পান আপনারা টিয়া পাখির মতো, তাহলে বুঝতে হবে যে এই পেশেন্টটা ফুসফুসের কোনো এক ধরনের ক্রনিক ডিজিজে ভুগছে এবং সেটার সম্ভাবনাই বেশি। অর্থাৎ এটাকে আমরা যেন অবহেলা না করি। পৃথিবীর যত প্র্যাকটিস অফ মেডিসিন আছে, আপনি ভালো ভালো প্র্যাকটিস অফ মেডিসিন খুলবেন, দেখবেন প্রথমেই লেখা আছে কিভাবে কেস্টিং করতে হবে। আপনি অ্যালোপ্যাথি ডাক্তাররা সময় দেয় না বলেন? আপনি যদি অ্যালোপ্যাথি ডাক্তারদের বই পড়েন তাহলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে তাদের কেস টেকিংটা কত কত বড়, যেটা আমাদের অনেক হোমিওপ্যাথি ডাক্তাররাই করেন না, এত বিশাল। তাদের অ্যালোপ্যাথি ডাক্তাররা তাদের প্র্যাকটিস লাইফে ওটা চর্চা করে কিনা সেটা বড় বিষয় না, কিন্তু তাদের বইগুলোতে সেভাবে করে উল্লেখ করা আছে। তারা মানুক অথবা না মানুক, একটা রুগী আসলে তার সাথে প্রথমে হ্যান্ডশেক করতে হবে। যদি দেখা যায় যে হাত ভেজা ভেজা, তাহলে পেশেন্টটা হাইপার হাইড্রোসিসে। যদি দেখা যায় যে হাত খসখসে, তাহলে থাইরোটক্সিকোসিসে। যদি দেখা যায় যে হাতটা থলথলে এবং নরম, তাহলে হাইপোথাইরয়েডিজম, ইত্যাদি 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 অনেক অনেক কিছু আছে। এবং সেই সাথে হ্যান্ডশেক করার সময় যদি দেখা যায় যে নখ এরকম আছে, আপনি তো সাথে সাথে অবজারভেশন করছেন। যদি নখ এরকম থাকে তাহলে রুগী ফুসফুসের কোনো একটা সমস্যায় ভুগছে। যদি নখ আঁকা মাকা ভাঙাচোরা হয় তাহলে রুগী ভিটামিনের কোনো অভাব ঘাটতিতে ভুগছেন। যদি দেখা যায় যে নখগুলো ইনফেক্টেড তাহলে টিনিয়া আনগুইয়াম, নখের কোনো একটা দাগ আছে রুগীর। নখ যদি দেখা যায় যে খুব দ্রুত বাড়ছে তাহলে নখ দ্রুত বাড়ে কোন কোন অসুখে। নখ দেখা যায় যে ছোট হচ্ছে, নখ ছোট অপেক্ষাকৃত বাড়েনি, সেগুলো কোন ক্ষেত্রে। আপনি হ্যান্ডশেক করার সাথে সাথেই কিন্তু রুগীটাকে অবজারভেশন করছেন, যেটা কিন্তু আমরা করি না। আমরা কোনো ডাক্তারই অথবা খুব কম ডাক্তার রুগীর সাথে হাত মিলিয়ে রুগীকে এইভাবে অবজারভেশন করি। অথচ আপনারা যদি বই পড়েন, প্র্যাকটিস অফ মেডিসিন পড়েন, দেখবেন যে ঠিক এভাবে করেই বলা থাকে যে রুগী আসলে প্রথমে রুগীর সাথে হাত মিলাতে হবে, রুগীকে ওয়েলকাম করতে হবে। তাহলে আমরা রুগীটাকে তখন থেকে আমাদের অবজারভেশন শুরু হয়। এবং আমাদের অবজারভেশন শুরু হয় যখন রুগী চেম্বারে ঢুকছে, তার হাঁটা, তার চলন ভঙ্গি, তার বরণ ভঙ্গি, তার তাকানোর ভঙ্গি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কেস হিস্ট্রিটা অনেক বিশাল একটা বিষয়। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আমি এর আগেও আপনাদেরকে বলেছি যে পূর্বে অথবা পরে যখনই হোক না কেন ফুসফুসের রোগে কাশি হবেই হবেই। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে যে প্রত্যেকটা রুগীর এই কাশির ধরন,
কাশির এই আক্রমণের ধরন, কাশির মডালিটিস, কফ ওঠা অথবা না ওঠা, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা বৈশিষ্ট্য ব্যাপক হয়। আর এই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই একটা রুগীর থরো কেস হিস্ট্রি করতে হবে, থরো কেস হিস্ট্রি। রুগীর পারিবারিক ইতিহাস, ব্যক্তিগত ইতিহাস, পেশার ধরন, রুগী কি ধরনের কাজ করে, রুগীর আবাসস্থল কিরকম। যে সমস্ত পেশেন্ট গুলো টিনের ঘরে থাকে, আপনি যদি অ্যাজমার যদি ট্রিটমেন্ট দেন এবং রুগী যদি টিনের ঘরে থাকে, আমাদের দেশে অনেক মানুষ টিনের ঘরে বসবাস করে। টিনের ঘর শ্বাসকষ্ট এবং কাশির রুগীর জন্য মারাত্মক ক্ষতিকর এবং কাশি বাড়তে সহযোগিতা করে। এনভায়রনমেন্ট, এটাও খুব গুরুত্বপূর্ণ। সুতরাং এগুলো বিষয় আপনাকে খুব ভালো মতো জানতে হবে এবং এই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে থরো কেস হিস্ট্রি করতে হবে, টেস্টিং। তবে আপনি যদি থরলি টেস্টিং না করেন এবং যদি শুধুমাত্র কাশি বলে যদি এটাকে অবহেলা করে, কাশি না কাশি, কাশি, কাশি কোনো রোগ নাকি? না, কাশি সত্যি সত্যি খারাপ রোগ, সত্যি সত্যি খুব খারাপ রোগ। এবং কাশিকে অবহেলা করা উচিত না, ইগনোর করা উচিত নয়। আমি এই জন্যই আপনাদেরকে একটা ছক দিচ্ছি, ছকটা দেখেন, আপনারা খেয়াল করেন। ছকটা এট এ গ্ল্যান্স আপনারা বুঝতে পারবেন না। আমার যে বই আসছে এই বইটাতে এই ছকটা আমার তৈরি করা ছক এটা। যদি কাশির সাথে এই বুক সাঁই সাঁই করা এবং শ্বাসকষ্ট থাকে, ব্রঙ্কিয়াল অ্যাজমা, বুক সাঁই সাঁই করা, শ্বাসকষ্ট, সেই সাথে বুকে চাপ ধরা, পালমোনারি এমফাইসেমা। পালমোনারি এমফাইসেমা অর্থাৎ ফুসফুসের বায়ুকলি গুলো তাদের ইলাস্টিসিটি কমে যায়, এরা সংকোচন এবং সম্প্রসারণের ক্ষমতা হারিয়ে ফেলে, যার কারণে রোগীর শ্বাসকষ্ট হয়, পালমোনারি এমফাইসেমা। এগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজিজ। যদি কাশির সাথে বুক সাঁই সাঁই করা, শ্বাসকষ্ট এবং দুর্গন্ধযুক্ত কফ থাকে, ব্রঙ্কিয়েক্টেসিস। যদি বুক ব্যথা থাকে, অ্যাকিউট ব্রঙ্কাইটিস। তীব্র কাশি যদি থাকে, ক্রনিক ব্রঙ্কাইটিস। যদি বুক ব্যথা, কাশির সাথে বুকে সাঁই সাঁই শব্দ, শ্বাসকষ্ট, সেই সাথে বুক ব্যথা যদি থাকে, নিউমোথোরাক্স। যদি প্রচুর কফ উৎপাদন হয়, কোর পালমোনারি। যদি শ্বাসকষ্টের সাথে বুকে সাঁই সাঁই শব্দ, শ্বাসকষ্ট এবং ফুসফুসের আবদ্ধতা, মাইট্রাল স্টেনোসিস, এটা হার্টের ডিজিজ। যদি নখগুলো বাঁকা থাকে, ফাইব্রোসিস্টিক অ্যালভিউলাইটিস। যদি কাশির সাথে রক্ত যায়, পালমোনারি টিউবারকুলোসিস। অর্থাৎ কাশির সাথে বুকে সাঁই সাঁই শব্দ, শ্বাসকষ্ট, কাশির সাথে রক্ত যাওয়া। এবার অ্যারো ফলো করলে আপনি বুঝতে পারবেন পালমোনারি টিউবারকুলোসিস। যদি কাশির সাথে রক্ত, বুকে প্রচন্ড ব্যথা, নিউমোনিয়া। নিউমোনিয়াতেও কিন্তু কাশির সাথে রক্ত যেতে পারে, খুব কদাচিৎ হলেও যায়, কম যায় তবে যায়। তো এই চার্টটা অনেক সময় খুব কাজে লাগতে পারে বা লাগবে, আমার বিশ্বাস। আমরা ম্যানেজমেন্ট কি দিব? ম্যানেজমেন্ট হচ্ছে ব্যবস্থাপনা। অর্থাৎ রুগীকে আমরা কি পরামর্শ দিব, কি অ্যাডভাইস দিব এবং কি কি হোয়াট টু ডু এন্ড হোয়াট শুড নট ডু। রুগীকে আশ্বস্ত করতে হবে, এটা আমি শুধু মুখে বলি না বা বইয়ে লিখছি না বা আপনাদেরকে বলছি না। রুগীকে সব ক্ষেত্রেই ভীতি প্রদর্শন থেকে দূরে থাকবো, এটা যেন আমাদের একটা মোটো হয় এবং এটা যেন আমরা কখনো কদাচিৎ কোনো অংশে কোনো সময় যেন না ভুলি, যে রুগীকে আমরা সাহস প্রদান করা থেকে যেন কখনোই বঞ্চিত না করি। রুগীকে সাহস প্রদান করবো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। রুগীকে হসলা দিব, হসলা দিব যে আপনি ভালো হয়ে যাবেন। তাতে রুগী যদি ভালো নাও, ভালো করার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো করতে পারেন। কিন্তু আমরা সাহস দিতে বা আশ্বস্ত করতে যেন কখনো কার্পণ্য না করি এবং সরাসরি যেন কখনোই না বলি যে আপনার এই অসুখ কোনোদিন ভালো হবে না, আপনি খুব ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। আর সিমটোমেটিক্যালি ওষুধ দিতে হবে, এর কোনো বিকল্প নাই। হোমিওপ্যাথি ওষুধ লক্ষণের বাইরে দিবেন না। রোগী যদি ধূমপান করার অভ্যাস থাকে তাহলে সেটা ত্যাগ করতে হবে। ঠান্ডা পানি পান করা থেকে বিরত থাকতে হবে এবং কুসুম পানি দিয়ে যদি গড়গড়া করে, ওয়েল, হাসানো বা কাঁদা থেকে বিরত থাকতে, বিশেষ করে শিশুদের। আর আপনি একটা রুগীকে অবশ্যই সেই সাথে পড়বে যেখানে সেখানে যেন না কাশি দেয়।
আপনি যেহেতু নিশ্চিত না যে রুগীটা কোন অসুখে ভুগছে, সুতরাং আপনি অবশ্যই অবশ্যই একটা কাশি রুগীকে বলবেন যে যেখানে সেখানে কাশবেন না, যেখানে সেখানে কফ ফেলবেন না। আমাদের মধ্যে এটা একটা বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে আমরা যেখানে সেখানে কাশি দিই, যেখানে সেখানে কফ ফেলি। এটা আমাদের খুব নোংরা একটা অভ্যাস। এটা তো হয় কি জীবাণু সংক্রমণ হয়, জীবাণু ছড়িয়ে পড়ে আরো। সুতরাং এটা থেকে আমরা যেন অবশ্যই অবশ্যই সতর্ক থাকি, এবং অ্যাজ এ ফিজিশিয়ান, একজন চিকিৎসক হিসেবে এটা আমাদের দায়িত্ব বর্তায় যে আমরা রুগীদেরকে এই বিষয়ে সতর্কতা দান করব। এবং কাশির সময় যেন রুগী অবশ্যই রুমাল বা তোয়ালে এটা যেন ব্যবহার করে, অর্থাৎ মুখে রুমাল বা তোয়ালা দিয়ে যেন কাশি দেয়, তাতে জীবাণু সংক্রমণ অপেক্ষাকৃত কম হবে এবং অন্য মানুষ আমার এই কাশিটা থেকে মানে সুস্থ থাকবে, দূরে থাকবে, ভালো থাকবে। কমপ্লিকেশন গুলো কিন্তু ছোটখাটো কমপ্লিকেশন না, এবং অনেক ধরনের কমপ্লিকেশন আছে। হৃদরোগ সংক্রান্ত, হার্ট সংক্রান্ত যে কমপ্লিকেশন গুলো হতে পারে যদি 3 সপ্তাহের অধিক সময় যদি হয়, অর্থাৎ সাব অ্যাকিউটের পর থেকেই যদি হয়, তাহলে আর্টেরিয়াল হাইপোটেনশন হতে পারে, অ্যারিথমিয়া, সিনকপ এগুলো হতে পারে, অথবা ইন্ট্রাঅকুলার হেমোরেজ। এটা পার্টোসিসে খুব বেশি দেখা যায়, হুপিং কাশিতে, যে চোখে রক্তক্ষরণ, চোখে রক্ত জমে জমে যাওয়া, এগুলো হয়, যেটার জন্য খুব ভালো ওষুধ আছে, হোমিওপ্যাথিতে চমৎকার ওষুধ আছে, সব ক্ষেত্রে চমৎকার ওষুধ আছে। ফুসফুস সংক্রান্ত যে সমস্যা দেখা যায়, অ্যাজমা প্রাথমিক অবস্থায়, হার্সনেস বা গলা ভেঙে যাওয়া, বা লেরিঞ্জিয়াল ইডিমা হতে পারে, এমফাইসিমা হতে পারে। একটানা দীর্ঘদিন কাশির কারণে ফুসফুসের বায়ুথলিগুলো আস্তে আস্তে তাদের ইলেকট্রিসিটি হারিয়ে ফেলতে পারে। ডাইজেস্টিভ ডিসঅর্ডার যেগুলো হতে পারে, সেটা হচ্ছে কমন হচ্ছে হার্নিয়া। একটানা কাশি দেওয়ার কারণে এটা হার্নিয়া খুব কমন। হার্নিয়া হতে পারে জিহ্বায় ক্ষত হয়ে যাওয়া, দাঁতের সাথে বারবার আঘাত লাগার কারণে জিহ্বায় ক্ষত হতে পারে। রুগী কাশতে কাশতে যদি বমি করে, তাহলে বারবার বমি হওয়ার কারণে রুগীর ডিহাইড্রেশন হতে পারে এবং দুর্বলতা দেখা দিতে পারে। মূত্রথলি সংক্রান্ত বা মূত্র সংক্রান্ত যে সমস্ত জটিলতা দেখা দেয়, অসাড়ে প্রস্রাব, এটা কমনলি মেয়েদের খুব হয়, যে কাশতে কাশতে তাদের ইনকন্টিনেন্সি হয়ে যায়, ইউরিনের ইনকন্টিনেন্সি, তারা প্রস্রাব ধরে রাখতে পারে না, অসাড়ে কাপড় চোপড় নষ্ট করে ফেলে। অন্যান্য যে সমস্ত জটিলতাগুলো হতে পারে, মাথা ব্যথা, মৃদু থেকে মাঝারি অথবা তীব্র ধরনের মাথা ব্যথা হয়, তন্দ্রাচ্ছন্ন ড্রজিনেস থাকতে পারে রুগী একটানা কাশির কারণে, অক্সিজেন স্বল্পতার কারণে, হাইপার হাইড্রোসিস হতে পারে, অত্যধিক ঘাম হতে পারে একটানা কাশির কারণে, ক্ষুধা মন্দা দেখা দিতে পারে, আর জেনারেল উইকনেস, সাধারণভাবে শারীরিক দুর্বলতা হতে পারে। প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন আমরা কি দিব? সিবিসি দিব, কমপ্লিট ব্লাড কাউন্ট। এটাতে দেখবো আমরা যে ইএসআর বেড়ে যাবে, ইসনোফিল বেড়ে যাবে, সেরাম আইজিই, এটা অ্যালার্জির একটা কমন টেস্ট। যদি রুগীর অ্যালার্জি সংক্রান্ত যদি কাশি হয়, সেক্ষেত্রে আমরা দেখবো যে রুগীর এটা এই হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চেস্ট এক্স রে পিএ ভিউ দিব, এটা লেফট সাইড, এল লেখা আছে এখানে, এটা লেফট সাইড রুগীর, যে কারণে হোক রুগীটার এটা টেস্ট। পোস্টেরিয়র পিএনএস, প্যারানাজাল সাইনাস, আপনারা এখানে সাইনাস গুলো দেখতে পাচ্ছেন, প্যারানাজাল সাইনাস, এই যে সাইনাস। যদি সাইনোসাইটিস থাকে বা সেই ধরনের সম্ভাবনা থাকে, প্যারানাজাল সাইনাস করতে পারেন আপনার। স্পুটাম ফর এএফবি, অ্যাসিড ফাস্ট ব্যাসিলাস, তো কফের স্পুটাম ফর এএফবি আপনারা দিতে পারেন। এএফবি দিলে পারে, যদি রুগীর পালমোনারি টিউবারকুলোসিস থাকে, সেক্ষেত্রে সেটা ডায়াগনোসিস হয়ে যাবে। আমি কয়েকটা ওষুধ আপনাদেরকে বলে দিচ্ছি চটপট। এপিসমেল যদি এমন হয় যে ছোট ছোট কাশি, অর্থাৎ গলা শুনশুন করা যদি কাশি থাকে, সেক্ষেত্রে খুব ভালো একটা ওষুধ এপিসমেল। অ্যাম্ব্রাগ্রিজিয়া, যদি অপরিচিত ব্যক্তি দেখলে কাশি শুরু হয়, ভিড়ের মধ্যে কাশি বাড়ে, তাহলে অ্যাম্ব্রাগ্রিজিয়া। এমনকার ফ্লু বা ইনফ্লুয়েঞ্জার পর কাশিতে এমনকার খুব ভালো একটা ওষুধ ক্যামোমিলা। ক্যামোমিলার একটা বিশেষত্ব হচ্ছে ঘুমের মধ্যে কাশে, কিন্তু তাতে ঘুমের ব্যাঘাত ঘটে না, ঘুম ভাঙে না। কিন্তু ল্যাকেসিসে ঘুম ভেঙে যায়, আর ক্যামোমিলাতে ঘুম ভাঙে না। আরো বেশ কয়েকটা ওষুধ আছে, পার্টিকুলার আমি একটা লিখেছি বলে একটাই উপর ডিপেন্ড করবেন না। প্রতিবার মেনস্ট্রুয়েশনের সময় কাশি, যতবার মেনস্ট্রুয়েশন শুরু হয় তার আগেই কাশি, একসাথে 3 বার কাশি, পরপর 3 বার কাশি, কার্বোভেজিটেবলিস, ক্লান্তিকর কাশি, খুব কাশি এবং কাশি গরমে, একসাথে 2 বার কাশি, মার্কিউরিয়াস সলিউবিলিস। টোটনটিক, বালিশে মাথা ছোঁয়ানো মাত্র কাশি শুরু হয় এবং ঘরের মধ্যে অথবা চেয়ারে বসে ঘুমাতে বাধ্য হয়। টোটনটিক, হয়তো আমাদের টোটনটিক মাথায় আসবে না, কিন্তু মনে রাখবেন টোটনটিকের একটু গুরুত্বপূর্ণ লক্ষণ। আরো মনে রাখবেন, একেবারে এ থেকে শুরু করে জেড, অর্থাৎ অ্যাব্রোটেনাম বা অ্যাবলমস্কাস যেটাই বলি না কেন আমরা, সেটা থেকে শুরু করে জিজিয়া বা জিনকাম মেটালিকাম যেটাই বলি না, এ টু জেড, অনেক সব ওষুধেই কম বেশি সব ওষুধেই, প্রায় অনেক ওষুধেই
এই কাশি আছে, ফুসফুস সংক্রান্ত রোগ আছে। কস্টিকাম আপনারা সবাই জানেন যে শীতল জল পানে কাশির উপশম, এটা কুপ্রম মেটালিকাম আছে, কেবল রাত্রে কাশি অ্যামব্রাগ্রিজিয়াতে, এবং শ্বাস ত্যাগকালে শীষ দেওয়ার মতো, হুইসেল দেওয়ার মতো এক ধরনের কাশি হয়। ক্যাপসিকাম, ক্যাপসিকামের একটা কাশির বিশেষত্ব হচ্ছে যে কাশলে পরে এক জায়গা থেকে আরেক জায়গায় ব্যথা অনুভব হয়। সেটা হতে পারে প্রস্রাবের থলিতে, হাঁটুতে, পায়ে, নখে, কানে ইত্যাদি ইত্যাদি। কাশতে কাশতে রোগীর মাথা চেপে ধরে ক্যাপসিকাম। তো এই যে মাথা চেপে ধরে, আমি আর এদিকে গেলাম না, আরো বেশ কিছু ওষুধ ছিল। আপনারা একটা খেয়াল, এটা মনে রাখবেন, কাশতে কাশতে মাথা চেপে ধরে ব্রায়োনিয়া, ক্যাপসিকাম, নাক্সমো, এর প্রধান তিনটা ওষুধ। কাশতে কাশতে গলা চেপে ধরে কণ্ঠনালী, অ্যাকোনাইট, অ্যালিয়াম শেপা, ইউফ্রেশিয়া। কাশতে কাশতে বুক চেপে ধরে দুই হাত দিয়ে, আর্নিকা, ব্রায়োনিয়া, ড্রসেরা। কাশতে কাশতে হাইপোকন্ড্রিয়াম চেপে ধরে, গোটা হাইপোকন্ড্রিয়ামে চেপে ধরে, ড্রসেরা। কাশতে কাশতে পেট চেপে ধরে, ক্রোকাসস্যাট, ড্রসেরা, নাক্সমো, রুমেক্স। কাশতে কাশতে জননাঙ্গ চেপে ধরে, হায়াসিমাস, জিনকাম। কাশতে কাশতে অন্ডকোষ চেপে ধরে, এটা জিনকাম মেটালিকাম। কাশতে কাশতে উরু চেপে ধরে, দুই উরুতে উরু চেপে ধরে, অর্থাৎ উরুতে হাত দিয়ে রুই কাশি দেয়, নিকোলাম মেটালিকাম। কাশতে কাশতে হাঁটু চেপে ধরে, ইউপেটোরিয়াম পার্ক, এই যে ছোট ছোট বিষয়গুলো চেষ্টা করি এবং সেগুলোকে যথার্থভাবে ইউটিলাইজ করি, যথার্থভাবে যাতে ইউটিলাইজ করি। থ্যাংক ইউ ভেরি মাচ, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার সময় অনেক নিয়ে ফেলেছি আজকে, আই এম এক্সট্রিমলি সরি। থ্যাংক ইউ।